কখনো কখনো একা থাকা ভালো। একা থাকলে কেউ দুঃখ দিতে পারে না। সবচেয়ে বড় দুঃখ হলো আমি যদি কখনো হারিয়ে যাই, কেউ আমাকে খুঁজবে না। আমার চোখের জলের প্রাপ্য কেউ নয়, কারণ যে আমার চোখের জলের দাবিদার সে কখনো আমাকে কাঁদাবে না। যে মানুষ চোখের জলের দাম বোঝে না, তার জন্য চোখের জল না ফেলাই ভালো। যারা অন্যের জন্য বেশি ভাবে, তাদের দুঃখগুলো অন্যজন বোঝে না। যদি দীর্ঘদিন ধরে কোনো সম্পর্ক থেকে মন খারাপ অস্থিরতা সৃষ্টি হয়, তবে বুঝতে হবে সেই সম্পর্কে মানুষটি যথোপযুক্ত ছিল না। চোখের জল ধরে রাখা যায়, হাসি দিয়ে দুঃখ আড়াল করা যায়, কিন্তু হৃদয়ে ব্যথাকে লুকিয়ে রাখা সম্ভব নয়। একদিন তুমি ঠিক অনুভব করতে পারবে পাথর খোঁজার ব্যস্ততা মাঝে আসল হিরেটাকেই হারিয়ে ফেলেছ। ভালোবাসা যদি পৃথিবীর সেরা অনুভূতি হয়, তবে মানুষ ভালোবাসার মানুষের কাছ থেকেই সবচেয়ে বড় আঘাতটা পায়। পৃথিবীতে দুঃখ দেওয়ার জন্য যেমন অনেক কিছু আছে, তেমন খুশি করার জন্য আরও বেশি কিছু আছে। শুধু মনোযোগ দিয়ে অনুভব করতে হবে। প্রত্যেকের হৃদয়ে ব্যথা থাকে, কেবল একটি প্রকাশের ধরন আলাদা। কেউ দুঃখগুলোকে আড়াল রাখার চেষ্টা করে, আবার কেউ হাসি দিয়ে ঢেকে রাখার চেষ্টা করে। সুখগুলো মোর আকাশ কুসুম, দুঃখগুলো ভারী, বেদনার এই মাছ সমুদ্রে আর কত দেব পারি। একলা আমি ঘর বেঁধেছি হাজার স্মৃতির ভিড়ে, জীবন আমার কাটে শুধু বেদনাগুলো ঘিরে। তুমি আমার কাছে নেই, তাতে কি হয়েছে? তুমি তো আমার সারা হৃদয় জুড়ে আছো। হৃদয়ে যদি কোনো মানুষ বসবাস করে, তবে মন থেকে তাকে সরিয়ে ফেলা অনেক শক্ত। তুমি যদি হাজার চেষ্টা করো, তবুও তুমি তাকে মন থেকে দূরে সরিয়ে রাখতে পারবে না। কারণ প্রথম ভালোবাসার স্মৃতি কোনোদিনই তাই ছোট ছোট ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে ঘুরে দাঁড়ানোই হচ্ছে যথাযথ রাস্তা। আমাদের অবশ্যই একটা বিষয় বুঝতে হবে, দুঃখগুলো হলো একটি সমুদ্র। সেই সমুদ্রে কখনো কখনো ডুবে যেতে হয়, এবং আমরা দুঃখের সমুদ্রে সাঁতার কাটতে বাধ্য হই, কারণ আমরা না বুঝে সেই সমুদ্রের মধ্যে ঝাঁপ দিয়ে বসে থাকি। একটি সম্পর্ক দুজন মানুষ দ্বারা তৈরি হয়, কিন্তু সেই সম্পর্ক একটি মানুষ ভেঙে দিতে পারে। মুখ বুঝে খারাপগুলোকে মেনে নিয়ে চুপ থাকলেই ভালো, আর খারাপগুলোর বিরুদ্ধে কিছু বললেই সেদিন থেকে তুমি হয়ে যাবে খারাপ। তুমি কোনো কারণ ছাড়াই আমার থেকে দূরে সরে গেছো, তাই দয়া করে কোনো অজুহাত দিয়ে আর ফিরে আসার চেষ্টা করো না।